আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভিউয়ার্স সবাই কেমন আছেন? আইটি ভ্যালির পক্ষ থেকে আমি মোহাম্মদ আনিসুর রহমান সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। চলে আসলাম আইটি ভ্যালির পক্ষ থেকে নতুন আরেকটি ডেস্কটপের ভিডিও নিয়ে। আমাদেরই এক কাস্টমার অথবা ভিউয়ার সাইফুল ভাই নামে চট্টগ্রাম থেকে রিকোয়েস্ট করেছিল যে 30 থেকে 35,000 টাকার ভিতরে লেটেস্ট প্রসেসর এবং মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ডের একটা ভিডিও দেওয়ার জন্য। ভিউয়ার্স আরেকটা কথা, আমরা কিন্তু রেগুলার্স এখন আপনাদের কমেন্টসের উপরে বেস করে পিসি বিল্ডের ভিডিও দিচ্ছি। সো কার কার কিরকম কনফিগার দিয়ে পিসি বিল্ড করা প্রয়োজন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব সেই অনুযায়ী পিসি বিল্ড করে একটা ভিডিও দেওয়ার জন্য। সো আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওতে কি কি কনফিগারেশন থাকবে, কীরকম প্রাইস থাকবে আর কি কি ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকতেছে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর তার আগে বলে নিব, আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স চলুন শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, গ্রিন ইউনিভার্সিটির অপোজিটে অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের দোতলায় 236 নাম্বার শপ। আর সহজভাবে বলতে গেলে মেট্রো রেলে পিলার নাম্বার 322 বরাবর আসলেই কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ রবিবার ছাড়া বাকি 6 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপটি খোলা থাকে। ভিউয়ার্স আপনাদের ইন্ট্রোতে বলেছিলাম যে আসলে যাদের বাজেট 30 থেকে 35,000 টাকার ভিতরে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে 30 থেকে 35,000 টাকার ভিতরে কিছু আপডেট জেনারেশনের প্রসেসর, মোটামুটি খুব ভালো কনফিগারের একটা ডেস্কটপ আপনারা পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন। তো সর্বপ্রথম এই পিসি বিল্ডে আমি যে প্রসেসরটা ইউজ করেছি সেটা হচ্ছে কোর i3 10 জেনারেশনের প্রসেসর। আমাদের এই বাজেটটা হবে আজকে মাত্র 32,000 টাকা দিয়ে। আমি বলে দিচ্ছি 32,000 টাকায় অল কমপ্লিট একটা ডেস্কটপ। তো সর্বপ্রথম প্রসেসরটা হচ্ছে কোর i3 10 জেনারেশনের প্রসেসর, আর এই প্রসেসরটার স্পিড হচ্ছে আপনার 3.6 গিগাহার্টজ পর্যন্ত এবং 6 MB ক্যাশের একটা প্রসেসর আপনারা পেয়ে যাবেন, ইন্টেলের একদম জেনুইন অরিজিনাল যে প্রসেসরটা। সো ভিউয়ার্স এর সাথে যে মাদারবোর্ডটা আমরা ইউজ করব এটা হচ্ছে গিগাবাইটের একটা মাদারবোর্ড, অরিজিনাল জেনুইন ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড একটা গিগাবাইট, আপনারা দেখতে পাচ্ছেন H410M এই মাদারবোর্ডটা কিন্তু দুইটা র্যামের স্লট পাবেন, আপনারা ডুয়েল চ্যানেল মোডে র্যাম ইউজ করতে পারবেন, একটা হচ্ছে M.2 NVMe SSD ইউজ করতে পারবেন, পাশাপাশি কিন্তু 4টা SATA পোর্ট পাবেন। এবং যাদের আসলে গ্রাফিক্স কার্ড প্রয়োজন, যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড ইউজ করেন, এর সাথে কিন্তু একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের স্লটও আপনারা পেয়ে যাবেন। এবং মাদারবোর্ডটা যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটিও কিন্তু অ্যাভেলেবেল আছে, HDMI থেকে শুরু করে BGI সব পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। তো এই মাদারবোর্ডটা আমরা আপনাদের আজকের পিসি বিল্ডে দিয়ে দিতে পারবো, বা এই পিসি বিল্ডের সাথে কমপ্লিট। তো এরপরে যে SSDটা আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে রামাস্তা বা ওয়েস্টার্ন ডিজিটাল, যেটাই বলেন, যে কোনো ব্র্যান্ডেরটা আপনারা নিতে পারবেন। হয়তো দেখা যায় ব্র্যান্ডের জন্য প্রাইস কিছুটা কম বেশি হয়। তো আমরা এটা ইউজ করেছি 256 GB বা 240 GB SATA SSD, ওয়েস্টার্ন ডিজিটাল বা রামাস্তা, আপনারা যেটা চান সেটা ইউজ করতে পারবেন। বা আপনাদের যদি কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের এই ব্র্যান্ডেরটা দরকার, তো তারা আসলে আপনার ওই পার্টস বা ওই ব্র্যান্ডেরটা দিয়ে আপনারা চাইলে পিসি বিল্ড করতে পারবেন। মোট কথা পিসি বিল্ডে আপনারা প্লাস মাইনাস করে যে কোনো পার্টস অ্যাড এবং রিমুভ করতে পারবেন, সেই অপশন আমাদের কাছে আছে। তো এটা যে র্যামটা আমরা ইউজ করেছি সেটা হচ্ছে কোরসায়ারের র্যাম 8GB DDR4 এর 3200 মেগাহার্টসের একদম সিলপ্যাক র্যাম। এটা হচ্ছে স্মার্ট ওয়ারেন্টি, যেটা হচ্ছে আমাদের দেশে যারা পিসি বিল্ড বা করে থাকেন অথবা ডেস্কটপের পিসি যারা পারচেস করে থাকেন তাদের এই ব্যাপারে অবশ্যই জানাশোনা আছে কম বেশি। সো এটা হচ্ছে কোরসায়ারের হিটসিং সহ 8GB 3200 বাসের র্যাম। এই র্যামটাও আজকের এই পিসি বিল্ডের সহ ইনক্লুড। ভিউয়ার্স এর সাথে যে মনিটরটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে গিগাসোনিকের মনিটর, 19 ইঞ্চি ওয়াইড অ্যাঙ্গেলের মনিটরটা খুবই শার্প এবং খুবই কন্ডিশন গুড কোয়ালিটি। এটা কিন্তু চাইনিজ একটা লোকাল ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না, যেমন গিগাসোনিক এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ড। তারপর এটা কিন্তু আপনারা আমাদের কাছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো এর সাথে একটা গিগাসোনিক মনিটর পাচ্ছেন। আপনারা কিন্তু চাইলে ডেলের মনিটর অথবা এইচপির মনিটর অথবা আরও ব্র্যান্ডের যে মনিটর থাকে স্যামসাং, এগুলো চাইলে অ্যাড অথবা রিমুভ করে আপনারা পারচেস করতে পারবেন এই সিপিউর সাথে। আমরা যদি এর কেসিংটা দেখিয়ে থাকি, কেসিংটা হচ্ছে রেড ডায়মন্ডের, খুবই একটু নর্মাল কোয়ালিটির কেসিং। যেহেতু আসলে আপনারা মাদারবোর্ড প্রসেসরটা হাই রাখার চেষ্টা করেছি, সেক্ষেত্রে যদি কেসিং আপনি একটু RGB বা লাইটিংয়ের চেষ্টা করেন সেক্ষেত্রে প্রাইস কিছুটা বাড়বে। তো আমরা একদম সিম্পল কেসিং দিয়ে পিসি বিল্ড করা, যত কম প্রাইজে পারা যায় একটু হাই কনফিগারেশন দিয়ে, সেইভাবে ট্রাই করেছি। তো এটা হচ্ছে রেড ডায়মন্ডের কেসিং, এর মডেল হচ্ছে R1703 মডেলের কেসিং। আমাদের কাছে কিন্তু RGB টাইপের এই কেসিং রাখা আছে, আপনারা চাইলে এই কেসিংটা বাদ দিয়ে এই RGB টাইপের এই কেসিংটা নিতে পারবেন। তো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো সেই অনুযায়ী প্রাইস কিছুটা কম বেশি পেয়ে যাবেন। এরপরে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে কিবোর্ড মাউস। এটা একটা ফ্যাক্ট, আসলে সবাই চাচ্ছে একটু RGB টাইপের কিবোর্ড মাউস একসাথে অ্যাড করতে, কারণ কেউ কেউ এই পিসিটা দিয়ে গেম খেলবে বা কেউ কেউ দেখা যায় যে
প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য কিবোর্ডটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। সো সেই কথা মাথায় রেখে আমরা কিন্তু সানটেকের একটা RGB কিবোর্ড, যেটা হচ্ছে লাইটিং কিবোর্ড, ব্যাকলাইট কিবোর্ড প্লাস RGB পিসি বিল্ডের সাথে দেওয়ার চেষ্টা করেছি। পাশাপাশি কিন্তু RGB একটা গেমিং মাউস আপনারা এই পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। সো টোটাল এই পিসি বিল্ডের কমপ্লিট প্যাকেজটা আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে 32,000 টাকায় পারচেস করতে পারবেন। এবং কেউ যদি চান এর সাথে কোনো কিছু অ্যাড করবেন বা কোনো কিছু রিমুভ করবেন, যেমন সে যদি চান যে আমি গিগাসনিকের মনিটরটা নিব না, আমি মনিটরটা এইচপির নিব অথবা ডেল নিব অথবা স্যামসাং নিব, তো সেই অনুযায়ী আমরা এটা প্লাস মাইনাস করে দিব। কেউ যদি চান যে কেসিংটা আপগ্রেড করবেন, যে কেসিংটা আপনারা চাচ্ছেন RGB কেসিং, সেটাও পসিবল। এবং এখানে যদি চান যে কেউ SSDটা আপগ্রেড করবেন অথবা র্যাম আরও এক্সট্রা অ্যাড করবেন অথবা হার্ড ডিস্ক অ্যাড করবেন, তো সব কিছুই আমরা আসলে এই পিসি বিল্ডের প্যাকেজের ভিতরে রেখেছি। সেটা চাইলে আপনি এখান থেকে রিমুভও করতে পারবেন, চাইলে আপনি আপনার পছন্দ মতো অ্যাড করতে পারবেন। আর যারা আসলে ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন অথবা ঢাকার বাইরে থেকে এই ডেস্কটপগুলো পারচেস করতে চান, মাত্র 2,000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা মেশিনটা পুরো সেটআপ রেডি করব। রেডি করার পরে চেক করব, বা চেক করার পরে কুরিয়ারের মাধ্যমে বুকিং দিয়ে দেবো। 24 ঘন্টার ভিতরে আপনারা এই ডেস্কটপটা ডেলিভারি পাবেন। বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করে এই ডেস্কটপটা রিসিভ করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, এবং ভিডিওর ব্যাপারে যে মেইন যে বিষয়টা কমেন্টস, আপনাদের কীরকম কনফিগারেশনে পিসি বিল্ড প্রয়োজন অথবা কি মাদারবোর্ড প্রসেসর দিয়ে আপনারা পিসি বিল্ড করতে চাচ্ছেন, অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব সেই অনুযায়ী একটা পিসি বিল্ডের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কালেকশন, নতুন কোনো মডেল অথবা নতুন কোনো পিসি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।